শীতের বিদায় শেষে প্রকৃতিতে মিলছে গরমের আভাস। আর গরমের আগমন মানেই বাসা, অফিস কিংবা শপিং মল সর্বত্রই এসি। এরই মধ্যে অনেকেই এসি চালাতে শুরু করেছেন, আবার কেউ কেউ খুব শিগগির এসি ব্যবহার শুরু করবেন কিংবা কেউ নতুন এসি কিনবেন বলে ভাবছেন। সমস্যা হচ্ছে এসির শীতল বাতাস গরমের ঘাম থেকে মুক্তি দিলেও মাস শেষে বিলের কথা ভাবতেই কপালে পড়ে চিন্তার ভাঁজ। কিন্তু জানেন কি, একটু বুদ্ধি করে এসি চালালেই কমবে বিদ্যুৎ বিল। ভাবছেন কিভাবে? জাগো বিশ্লেষণে জানাবো সেই উত্তর। সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস। গেল বছর বাংলাদেশের উপর দিয়ে বয়ে যাওয়া তাপ প্রবাহের কারণে মানুষ এয়ার কন্ডিশনারের উপর আগের চেয়ে বেশি নির্ভরশীল হচ্ছে। পাশাপাশি স্থানীয়ভাবে উৎপাদন ও সংযোজনের ফলে বাসা বাড়ির এই অনুষঙ্গের দাম উল্লেখযোগ্যভাবে কমেছে। ফলে আগের চেয়ে আরো বেশি ভোক্তাদের বাজেট বান্ধব হয়ে উঠেছে এসি, তাই বাজারও বেড়েছে। এসির শীতল বাতাস এই গরমে আরাম দিলেও বিদ্যুৎ টানে প্রচুর, তাই এসির ব্যবহারে বিদ্যুৎ বিল বেশি হয়, যা জীবনযাপনকে আরো ব্যয়বহুল করে। তবে বিশেষজ্ঞরা বলছেন সঠিকভাবে এসি ব্যবহার করলে বিদ্যুৎ বিল কমতে পারে। বিশেষজ্ঞদের মতে এসির তাপমাত্রা 24 ডিগ্রি থেকে 26 ডিগ্রির মধ্যে রাখা উচিত, তাহলে ঘর ঠান্ডা থাকবে, বিদ্যুৎ বিলও কম আসবে। অনেকে বলতে পারেন 26 ডিগ্রিতে কি আর ঘর তেমন ঠান্ডা হবে? এই জন্যই এসির সঙ্গে পাখাও চালাতে বলা হয়। ঠান্ডা বাতাস পুরো ঘরে সঠিকভাবে ছড়িয়ে পড়বে, এসির উপরেও অতিরিক্ত চাপ পড়বে না। এছাড়াও নিয়মিত এসি পরিষ্কারের পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। শুধু ঝাড়পোছ করলেই হবে না, প্রতি 10 থেকে 15 দিন অন্তর এয়ার ফিল্টার পরিষ্কার করতে হবে। ধুলো জমলে এসি এর কুলিং ক্ষমতা চলে যায়, ফলে বেশি সময় চালাতে হয়, বিদ্যুৎ বিলও বেশি আসে। এয়ার কন্ডিশনারে অনেকগুলো মোড রয়েছে। এর মধ্যে প্রায় সব ধরনের এসিতে আপনি ড্রাই মোড, হিট মোড, স্লিপ মোড, কুল মোড এবং অটো মোড পাবেন। এই সব মোড বিভিন্ন অবস্থা এবং আবহাওয়ার তারতম্য অনুযায়ী সেট করা হয়। এই মোডগুলো যদি সঠিকভাবে ব্যবহার করা হয়, তাহলে এসির আয়ু বাড়ানোর পাশাপাশি বিদ্যুতের বিল বৃদ্ধিও অনায়াসে রোধ করা যায়। আপনিও যদি এসির বিল নিয়ে চিন্তিত হয়ে থাকেন, তাহলে আজ থেকে আপনার এসি অটো মোডে রাখা শুরু করে দিন। এয়ার কন্ডিশনারটি অটো মোডে সেট করার সঙ্গে সঙ্গে এসির ড্রাই মোড, কুল মোড এবং হিট মোডও চালু হয়ে যায়। এসির অটো মোড তাপমাত্রা অনুযায়ী স্বয়ংক্রিয়ভাবে এসির গতি এবং শীতলতা নিয়ন্ত্রণ করে। এসির অটো মোড নির্ধারণ করে কখন এসির ফ্যান চলবে, কখন কম্প্রেসার চালু হবে এবং কখন বন্ধ থাকবে। এই মোডটি ক্রমাগত ঘরের তাপমাত্রা নিরীক্ষণ করে এবং সেই অনুযায়ী এসিটির কার্যকারিতা ঘরের সঙ্গে ব্যালেন্সড করে রাখে। যখন ঘরের তাপমাত্রা বেশি থাকে, তখন এয়ার কন্ডিশনারটি অটো মোড কম্প্রেসার চালু করে এবং রুম ঠান্ডা হলে কম্প্রেসারটি বন্ধ করে দেয়। একইভাবে যখন ঘরের বাতাসে আর্দ্রতা থাকে, তখন এসির অটো মোড ডিহিউমিডিফিকেশন মোডকে সক্রিয় করে। এসির অটো মোড এসি একটানা চালু রাখে না, যা বিদ্যুৎ বিল বাঁচাতে অনেক সাহায্য করে। এই মোডটি স্প্লিট এবং উইন্ডো এসি উভয় ক্ষেত্রেই পাওয়া যায়। তবে এসি পর্যাপ্ত ঘুমের পরিবেশ তৈরি করে জীবনের মান উন্নত করলেও এটি গ্রিন হাউস গ্যাস নির্গমনের দিকে নিয়ে যায়, ফলে জলবায়ু পরিবর্তনের আশঙ্কা থাকে। কিছু এসিতে রেফ্রিজারেন্ট ব্যবহার করা হয়, যা ওজোন স্তরের জন্য ক্ষতিকর।